বর্ধমান। এই বর্ধমান শহরটি অধিকাংশ লোকের কাছেই স্বপ্নের শহর। এই স্বপ্নের শহরটিতে আছে বড় বড় রাস্তা, কত বড় বড় বাড়ি, কতই না ঐতিহাসিক জায়গা। এই স্বপ্নের শহরের বুকের উপর দিয়ে বয়ে চলেছে দামোদর নদী। কিন্তু তোমরা একবার চিন্তা করে দেখো, যদি এই শহরে আজ কোনো রেলওয়ে স্টেশন না থাকতো, তাহলে কি এই বর্ধমান স্বপ্নের শহর হতে পারত? তো বন্ধুরা, এই বর্ধমান শহর স্বপ্নের শহর হওয়ার পেছনে এই বর্ধমান জংশন বা বর্ধমান রেলওয়ে স্টেশনটির অনেক বড় হাত আছে। যাই হোক, আজ তোমরা দেখছো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর বর্ধমানকে রেলের সুব্যবস্থা প্রদানকারী বর্ধমান জংশন। এই বর্ধমান জংশনের সূত্রপাত কবে, প্রথম নাম কি ছিল, কবে এই জংশনে বৈদ্যুতিকরণ করা হয়েছিল এবং বর্তমানে এই জংশনে কি কি সুব্যবস্থা আছে, কেনই বা বর্ধমান রেলওয়ে স্টেশনকে বর্ধমান জংশন বলা হয়, সবই জানতে পারবে এই ভিডিওটিতে। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অলে করতে ভুলবে না। তো চলো এই ভিডিওটি শুরু করা যাক। বর্ধমান জংশন হলো একটি রেলওয়ে স্টেশন। এটি হাওড়া থেকে দিল্লি যাওয়ার প্রধান রেলওয়ে লাইন। এই রেলওয়ে স্টেশনটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত। এই রেলওয়ে স্টেশনটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর বর্ধমানকে রেল পরিষেবা প্রদান করে। এই রেলওয়ে স্টেশনটির মালিকানাধীন আছে ভারতীয় রেলওয়ের কাছে এবং পূর্ব রেলওয়ের দ্বারা এই রেলওয়ে স্টেশনটি পরিচালিত করা হয়। এই বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনটির মোট 8টি প্ল্যাটফর্ম আছে। এই 8টি প্ল্যাটফর্মে দিনে কয়েকশো বার ট্রেন আসে এবং চলে যায়। এই রেলওয়ে স্টেশনটিতে প্রত্যেক দিন কয়েক লক্ষাধিক যাত্রীর আগমন লেগেই থাকে। এই রেলওয়ে স্টেশনটির লাইনগুলি হচ্ছে হাওড়া থেকে দিল্লির প্রধান লাইন, হাওড়া গয়া দিল্লি লাইন, হাওড়া থেকে এলাহাবাদ মুম্বাই লাইন, হাওড়া নিউ জলপাইগুড়ি লাইন এবং হাওড়া থেকে বর্ধমান প্রধান লাইন, হাওড়া থেকে বর্ধমান কট, বর্ধমান আসানসোল বিভাগ ও বর্ধমান কাটোয়া লাইন। এই সমস্ত লাইনগুলি একত্রিত হয়ে এই রেলওয়ে স্টেশনটি বর্ধমান জংশনে পরিণত হয়েছে। এই বর্ধমান রেলওয়ে স্টেশনটি চালু করা হয়েছিল 1855 সালে এবং বৈদ্যুতিকরণ করা হয়েছিল 1958 সালে। এই বর্ধমান জংশনটির প্রথম নাম ছিল ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি। যাই হোক, বর্তমানে এই বর্ধমান জংশনটি অনেক উন্নতির দিকে এগিয়ে চলেছে। জনগণের সুবিধার জন্য প্রত্যেকটি প্ল্যাটফর্ম সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই রেলওয়ে স্টেশনটির টিকিট কাউন্টার আছে অনেকগুলি এবং যাত্রীদের দ্রুত টিকিট সংগ্রহ করার জন্য এখানে বসানো হয়েছে অনেকগুলি মেশিন। এই টিকিট কাউন্টারের দিক থেকে এই রেলওয়ে স্টেশনে প্রবেশ করার জন্য রয়েছে ফুট ওভার ব্রিজ। যাত্রীদের সুবিধার্থে বসানো হয়েছে চলমান সিঁড়ি। এই বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনটিতে একটা বা দুটো নয়, আছে অনেকগুলি চলমান সিঁড়ি। তাছাড়া একটি লিফট এর ব্যবস্থাও করা আছে। যাত্রীদের সুবিধার্থে প্রত্যেক প্ল্যাটফর্মে আছে পানীয় জলের সুব্যবস্থা এবং আছে অনেক খাবারের দোকান। এই রেলওয়ে স্টেশনটির বাইরে সাইকেল ও মোটর সাইকেল এবং ট্যাক্সি রাখার সুব্যবস্থাও করা আছে। যাই হোক, এই ভিডিওটি এনজয় করো। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে একদমই ভুলবে না। আর যদি তোমরা মোটিভেট হতে চাও বা মোটিভেশনাল কথা শুনতে পছন্দ করো, তাহলে গ্র্যান্ডফাদার নামের একটি বাংলা মোটিভেশনাল চ্যানেল খোলা হয়েছে। সেই চ্যানেলটি ভিজিট করতে পারো, লিংক ডেসক্রিপশনে পেয়ে যাবে।
তো বন্ধুরা, এটা ছিল এমআর বর্ধমানের একটি ছোট্ট ভিডিও বর্ধমান জংশনের বিষয়ে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবে না। আর যদি তোমরা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অলে করতে ভুলবে না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিওতে। জয় ভারত।